সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি প্রাইজের ভিডিও নিয়ে, মোটরসাইকেলের রেটের ভিডিও নিয়ে। যদিও বা বর্তমান বাজারে বাংলাদেশে প্রত্যেকটি বাইকের মূল্য অনেকভাবেই বেড়েই চলেছে। অনেকজন হয়তোবা জানেন কেন বেড়ে চলেছে, বা অনেকজন হয়তোবা জানেন না। তারপর আমি আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি। কিছুটা যতটুকু আমাদের যেটা আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে ডলারের রেট অলরেডি কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। সো এই গাড়িগুলো কিন্তু ডলার পেমেন্ট করেই গাড়িগুলো আনতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির মূল্য বৃদ্ধি পাচ্ছে। যেহেতু বাইরের দেশে ডলারের দাম মূল্য বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে, সেই ক্ষেত্রে গাড়িগুলো ডলার পেমেন্ট করার কারণে আপনার সম্পূর্ণ বিদেশি যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বেড়েই চলেছে। আর অলরেডি কিন্তু জুনের মধ্যে আপনার যখন জুন ক্লোজিং হয়, এই লাস্ট 2022 সালের জুন মাসে যে বাজেট পাস হয়, সেখানে কিন্তু অলরেডি সব জিনিসের যে বিদেশি জিনিসগুলো ছিল প্রত্যেকটা জিনিসের কিন্তু মূল্য অলরেডি বাড়িয়ে দেওয়া হয়েছিল। সো মূল্য কিন্তু আর কমেনি, অলরেডি কিন্তু মূল্য বেড়েই চলেছে। তো তারপরেও আপনাদের সামনে এই মূল্যগুলো আমি উপস্থাপন করতে চাই না, কারণ অনেকজনের মন খারাপ হয়। কারণ যে বাইকগুলোর মূল্য আপনারা অনেকদিন আগে কী রেটে নিয়েছেন বা ক্রয় করেছিলেন, তার থেকে একটু দ্বিগুণ দামই বেশি বেড়ে চলেছে। প্রত্যেকটি বাইকের প্রতি প্রায় 10-12 হাজার টাকা করে প্রত্যেকটি বাইক আপনার বা মোটরসাইকেল আপনার দাম বেশি দামে কিনতে হচ্ছে বর্তমানে। সো তারপরেও আমি যেহেতু আপনাদের সামনে মোটরসাইকেলের রিভিউ করছি এবং মোটরসাইকেলের বর্তমানে আপডেট প্রাইসগুলো আপনাদের সামনে জানানোর চেষ্টা করি, কারণ আপনি না নেন, অনেকজনই হয়তো নিচ্ছে। সেক্ষেত্রে আমি সবার কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে বর্তমানে বাইকগুলোর প্রাইস কী রয়েছে। সো বন্ধুরা, আজকে কথা বলবো বাজাজ মোটরসাইকেলের আপডেট প্রাইস নিয়ে। বর্তমানে যে বাইকগুলো রয়েছে, এই বাইকগুলোর মূল্য কতটুকু বেড়েছে বা কী রেট হয়েছে, সেটাই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সো বন্ধুরা, সর্বপ্রথমে যে বাইকটিতে আমরা চলে যাব সেটি হচ্ছে সিটি 100 ইএস বাইক। বন্ধুরা, এই বাইকটি তো জানেন কয়টি কালার পাওয়া যায়। অলরেডি দুটি কালার বর্তমানে রয়েছে, সেটি হচ্ছে ব্ল্যাক রেড একটি, আরেকটি হচ্ছে রেড কালার। এই দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে এবং বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 1,03,500 টাকা। অলরেডি আমার অনেক ভিডিওতে অনেকজনে কিন্তু কমেন্ট করেছেন যে বাইকগুলোর প্রাইস বর্তমানে কী রয়েছে। সো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্যই। বর্তমানে বাজাজ মোটরসাইকেলের আপডেট প্রাইস আমি জানানোর চেষ্টা করছি। সিটি 100 প্রাইস অলরেডি বললাম 1,03,500, যেটার প্রাইস কয়েকদিন আগে বেড়ে গিয়ে কিন্তু দাম হয়েছিল 1,01,500 টাকা। বর্তমানে এটিতে আবারও 2,000 টাকা বাড়িয়ে দিয়ে বর্তমানে মূল্য করা হয়েছে 1,03,500 টাকা। সো বন্ধুরা, আমার মনে হচ্ছে হয়তো বাইকের দাম কমবে কি না সেটা সঠিক কিন্তু বলা যাচ্ছে না। সো যদি সেরকম কোনো নিউজ আমি পেয়ে যাই, আপনাদের সামনে অবশ্যই জানাবো। বন্ধুরা, চলুন এরপরে চলে যাব বাজাজ প্লাটিনা 100 যে বাইকটি, প্লাটিনা 100 ইএস বা ইলেকট্রিক স্টার্ট, এই বাইকটি। বন্ধুরা, এই বাইকটির কিছুদিন আগে আমি যে ভিডিওটি করেছিলাম সেখানে মূল্য ছিল আপনার তখন ছিল 1,07,000 টাকা। বন্ধুরা, এই বাইকটি তো বর্তমানে 2,000 টাকা বাড়িয়ে বর্তমানে মূল্য করা হয়েছে 1,09,000 টাকা। বন্ধুরা, এই বাইকটিও আপনারা কালার ভেদে পেয়ে যাচ্ছেন। টোটাল বর্তমানে দুটি কালারই রয়েছে, ব্ল্যাক এবং রেড। এই দুটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটি শোরুমে। এরপরে চলে যাব বাজাজ প্লাটিনা 100 এইচ গিয়ার, 100 নয়, 110 এইচ গিয়ার। বন্ধুরা, এই বাইকটির কিছুদিন আগে মূল্য বেড়ে দাম হয়েছিল 1,19,000 টাকা। বর্তমানে বাইকটির প্রাইস হচ্ছে 1,21,000 টাকা। সো বন্ধুরা, এই বাইকটিও কিন্তু অলরেডি বেড়ে গেছে 2,000 টাকা। বন্ধুরা, চলুন এবার আমরা ডিসকভার ক্যাটাগরির দিকে চলে যাব। সেটা হচ্ছে ডিসকভার 110 ডিক্স যে বাইকটি রয়েছে। এই বাইকটির মূল্য ছিল 1,27,500 টাকা। সো এই বাইকটিতে খুব বেশি একটা দাম বাড়েনি, সেটা দাম বেড়েছে 1,000 টাকা। বর্তমানে এটির প্রাইস হচ্ছে 1,28,500 টাকা। বন্ধুরা, এরপরে চলে যাব ডিসকভার 125 ডিক্স যে বাইকটি, সেই বাইকটি। বন্ধুরা, ডিসকভার 125 বাইক যে বাইকটি রয়েছে, এই বাইকটির মূল্য আমরা অনেক ধাপে বেড়ে গেছে। যেহেতু আমরা এই বাইকটি অনেক রেটে শুনেছি, 1,31,000 শুনেছি, 34 শুনেছি, 38,500 শুনেছি, 41,500 পর্যন্ত শুনেছি। লাস্ট যেটা ভিডিও আমি করেছিলাম সেখানে 41,500 টাকা পর্যন্ত ছিল রেট। বর্তমানে এটি মূল্য বাড়িয়ে করা হয়েছে 1,43,500। এটা অবশ্য বেশ কয়েকদিন ধরেই চলছে এই রেটগুলো। আমি আজকে যে রেটগুলো বলছি বা যে প্রাইসগুলো বাইকের বাজাজ মোটরসাইকেল প্রাইসগুলো বলছি, এগুলো কিন্তু আপনার অনেক দিন ধরেই চলছে, প্রায় 15-20 দিন হয়ে গেল। তাও অনেক লেটে ছাড়লাম আপনাদের মাঝে। সো আপনাদের কমেন্ট করেছেন, অনেকজন জানার চেষ্টা করছেন, এই জন্য আপনাদের জন্য এই ভিডিওগুলো, এই বাইকের প্রাইজের মূল্যের ভিডিওটি আবার নতুন করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব আপনার বাজাজ 25 দাম তো জানালাম না। বাজাজ 25 ডিক্সের দাম হচ্ছে আপনার ডিসকভার 25, সেটি হচ্ছে 1,43,500 বর্তমান প্রাইস। বন্ধুরা, এরপরে চলে যাব বাজাজ পালসার 150 সিঙ্গেল ডিস্ক বা এসডি গ্লোসি যে বাইক, সেটি।
বন্ধুরা এই বাইকটির দাম কিন্তু হিউজ পরিমাণ বেড়ে গেছে। বাইকটি ছিল 1,70,000 থেকে শুরু করে 69,000 থেকে শুরু করে 70, 71, 75 ছিল। আস্তে আস্তে বাইকটির দাম বেড়ে বেড়ে বর্তমানে আপনি লাস্ট যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে 1,82,000। লাস্ট যে ভিডিওটি ছিল আমার, আপনারা দেখতে পারবেন আমার ভিডিও সাইডে গেলে, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে লাস্ট ভিডিও দেখতে পারেন কত মূল্য বলেছিলাম, সেখানে ছিল 1,82,000 টাকা। বর্তমানে বন্ধুরা এই বাইকটির মূল্য চলছে 1,84,000, 2,000 টাকা বাড়িয়ে। বন্ধুরা প্রায় 1,84,000 টাকা দিয়ে আপনাকে একটি সিঙ্গেল ডিস্ক বাইক ক্রয় করতে হচ্ছে। এই দামটি অনেকটাই বেশি। সো বন্ধুরা চলুন এরপরে চলে যাব সরাসরি পালসার টিডি গ্লোসি ডাবল ডিস্ক বা টিডি বা ডুয়েল ডিস্ক। সো বন্ধুরা এই বাইকটির মূল্য ছিল 1,95,500 টাকা। বর্তমানে বন্ধুরা এই বাইকটির মূল্য করা হয়েছে 1,98,000 টাকা। বন্ধুরা এই বাইকটির মূল্য অনেকটাই বেড়ে গেছে, আসলে কি আর বলবো, সবগুলোই দাম বেড়ে গেছে। সো আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। যদি আপনাদের কোনো এই বিষয়ে মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা এই বাইকটিতে আপনার বর্তমানে দাম বাড়ানো হয়েছে 2,500 টাকা, মানে 2,500 টাকা বাড়িয়ে বর্তমান মূল্য করা হয়েছে 1,98,000 টাকা। বন্ধুরা চলুন এরপরে চলে যাব বাজাজ পালসার 150 টিডি এবিএস যে বাইকটি, সেই বাইকটি। বন্ধুরা এই বাইকটির মূল্য ছিল 2,10,900 টাকা। বন্ধুরা এই বাইকটি তো ডিসকাউন্ট তো নয়, বারবার ডিসকাউন্ট চলে আসে, ডিসকাউন্টের ভিডিও করতে গিয়ে অনেকবার মুখে ডিসকাউন্ট চলে আসে। সো বন্ধুরা এই বাইকটি তো দাম বাড়িয়ে করা হয়েছে 2,12,900 টাকা। বন্ধুরা এই বাইকটির আপনার আগের মূল্য ছিল 2,10,900 টাকা, 2,000 টাকা বাড়িয়ে এই বাইকটির মূল্য করা হয়েছে 12,900 টাকা। সো বন্ধুরা এই বাইকগুলো অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি শোরুমে, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করছি ডিলারদের কাছে গেলে যখন আপনারা নগদ ক্রয় বাইকগুলো মানে কি ক্রয় করবেন, নগদ ক্রয় করবেন, সেই ক্ষেত্রে ডিলারদের পক্ষ থেকে কিছুটা ডিসকাউন্ট তারা আপনাকে দিয়ে দিবে। যে ডিসকাউন্টগুলো দিলে হয়তো আপনারা এখান থেকে কিছু ডিসকাউন্ট পেয়ে, আশা করছি 3 থেকে 4,000 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা চলুন লাস্ট একটি বাইক রয়েছে, সেটি হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার আগে যাব না, অবশ্যই আগে আমরা যাব পালসারের একটি যেটি রয়েছে NS 160। যদিও বা এই বাইকটি বর্তমানে অ্যাভেলেবেল নয়, তবে এটির মূল্য আমি জানিয়ে দিচ্ছি। এই বাইকটির মূল্য বর্তমানে হচ্ছে 2,09,000 টাকা। এটি 19,000 টাকা ছিল আগেই, তো সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্টে বাইকটি 9,000 টাকা করা হয়েছিল। মাঝখানে একবার কিন্তু 6,000 টাকা হয়েছিল। সো বন্ধুরা লাস্ট যে বাইক সেটি হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার 160 এবিএস। এই বাইকটির মূল্য ছিল 2,47,500 টাকা। এই বাইকটির মূল্য কিন্তু অনেকটাই বেড়ে গেছে, যদিও বা এই বাইকটি এখন অ্যাভেলেবেল আমাদের এদিকে খুব একটা বেশি নেই। সো বন্ধুরা বর্তমানে এই বাইকটির মূল্য করা হয়েছে 2,49,500 টাকা। বন্ধুরা এই বাইকটিতেও কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট, আবার বলতেছি ডিসকাউন্ট, এই বাইকটিতেও কিন্তু আপনার মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণরূপে 2,000 টাকা। 2,47,500 টাকা ছিল মূল্য। সো পরে এটিকে আপনার 2,000 টাকা বাড়িয়ে দিয়ে 2,49,500 টাকা করা হয়েছে। সো বন্ধুরা আমি আপনাদের মাঝে বাজাজ মোটরসাইকেলের আপডেট প্রাইসগুলো জানানোর চেষ্টা করলাম, যদিও বা বাইকগুলোর প্রাইস অনেকটাই বেশি। আচ্ছা, আশা করছি হয়তোবা খুব শীঘ্র যেন কমিয়ে আসে বা কমায় আনে, সেই চেষ্টাই করব। আমাদের বাইকারদের দাবি থাকবে এটাই। সো আপনারা সবাই আপনাদের কমেন্টগুলো আমাকে জানাবেন, এগুলো বিষয়ে কোনো মতামত থাকছে কিনা। সো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আমার একটি ভিডিও। সো সবাই বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নেক্সট টাইমে আপনাদের সামনে বাকি অন্যান্য ব্র্যান্ডের বাইকের আপডেট রেট নিয়ে আবারও হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।